আসসালামু আলাইকুম। আমি রুম্পাস বিলাভড ফ্যামিলি ব্লগ থেকে। তো এই শীতে আমরা ছাদে পালং শাক চাষ করেছিলাম। আজ সেগুলো তুলে ফেলবো, কারণ এগুলো যথেষ্ট বড় হয়ে গিয়েছে, সেজন্য। এই পালং শাকগুলো ওঠানোর পর আমি এখানে আবার বীজ ছিটিয়ে দিব। একই মাটিতে আপনার কয়েকবারই লাগানো যায়, কোনো প্রবলেম হয় না, ভালোই গ্রোথ হয়। আর এই দিকটাতে আমি একটা শিম গাছ উঠিয়ে দিয়েছি, সেটারই পাতা ছড়িয়েছে। এই হলো শ্রেষ্ঠ শুদ্ধ। আমাদের এই জান পাখিগুলোর সাথে আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম আমার ব্লগে। সো পালং শাকের বীজ আপনারা যেভাবে লাগাবেন সেটা একটু বলে দিচ্ছি। এই হলো পালং শাকের বীজগুলো। প্রথম 2-3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেটা ইজিলি জৈব সারযুক্ত মাটিতে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। কয়েকদিন পরই দেখা যাবে যে খুব সুন্দর করে চারা গজিয়েছে, এবং নিয়মিত সকাল বিকাল পানি দিতে হবে। এই চারাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। পালং শাকের বীজ কিন্তু লাগানোর পরেই এদের গ্রোথ খুবই বেশি ভালো, খুবই তাড়াতাড়ি চারা চলে আসে, তারপর খুব দ্রুতই বড় হয়ে যায়। ডে বাই ডে সেগুলো বড় হচ্ছে, খুবই সবুজ এবং সতেজ। কোনো ধরনের সার কিন্তু আমরা ইউজ করিনি। তো এই নিয়ে আমরা সেকেন্ড টাইম পালং শাক উঠাচ্ছি। খুব অল্প করে বীজ ছিটিয়ে দিই, তো একটা পরিবারের জন্য যতটুকু লাগে ঠিক ততটুকুই। এর আবার খুব বেশি ছড়ে যায়, কম বীজেই অনেক বেশি ছড়ে। তো আপনারা চাইলেও বেলকনিতে, টপে বা বাসাবাড়ির ছাদে অথবা নিজ আঙ্গিনায় অল্প করে এভাবে বীজ ছিটিয়ে দিতে পারেন। তো আমরা কিছু পেরে নিয়েছি, এগুলো আজকে রান্না করব, সেটার প্রসেসিং করা হচ্ছে। সো ভিউয়ার্স, আমি প্রায় চেষ্টা করি আমার ব্লগগুলোতে শাকসবজির চাষাবাদ নিয়ে ইনফরমেটিভ কিছু রাখতে, যেন আপনারাও চাষাবাদ করতে পারেন আপনাদের বাড়িতে। সো আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।